শীতকালে গরম জল করার জন্য এরকম ওয়াটার হিটারের দারুণ ডিমান্ড। ছোটখাটো কয়েকটা মেশিন নিয়ে এই হিটার বানিয়ে ভালো রকম মুনাফা করতে পারবেন। প্রথমে অ্যালুমিনিয়ামের পাইপ নিয়ে তার সাথে তামার তার জড়িয়ে ভেতরে বালি ভরে দিয়ে এভাবে বেঁকিয়ে নেওয়ার পর সেটাকে স্টিল জলে গ্যালভানাইজ করে সেটার সাথে 3 পিন প্লাগ জুড়ে দিয়ে প্লাস্টিক মোল্ডিং মেশিনের সাহায্যে বডি বানিয়ে নিলেই হিটার রেডি। তারপর সেগুলো নিজেদের ব্র্যান্ড পাউচে প্যাক করে মার্কেটে বিক্রি করতে পারবেন। একটা হিটার বানাতে 10 থেকে 15 মিনিট সময় লাগলে সারাদিনে সহজেই 200 থেকে 300টা হিটার বানিয়ে দারুণ মুনাফা করতে পারেন। বিজনেস ও মেশিনের ব্যাপারে আরো ডিটেলস জানতে আমাদের চ্যানেল বং বিজনেস সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখে নিন।